বৈশা পুকুর পাড়ে সেই সব কথা পড়লে মনে চোখের পানি ঝরে বন্ধু রে। কত কথা কইতাম রে দুইজন বৈশা পুকুর পাড়ে, সেই পড়লে মনে চোখের পানি ঝরে বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইয়া গেলাম মোরে, তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। পাশের কদম গাছে বসে কাতটিয়া আমার মনে কষ্ট দিয়া করে করলা বিয়া বন্ধু রে। বাড়ির পাশের কদম গাছে বসে কাতটিয়া আমার মনে কষ্ট দিয়া করে করলা বিয়া বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইয়া গেলাম মোরে, তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। তুমি এখন সুখে আছো নতুন সাথী পাইয়া, দুঃখের কপালে লইয়া রে আমি ঘুরি পাগল হইয়া বন্ধু রে। তুমি এখন সুখে আছো স্বামীর ঘরে যাইয়া, দুঃখের কপাল লইয়া রে আমি ঘুরি পাগল হইয়া বন্ধু রে। কি পাইয়া রে বন্ধু ছাইয়া গেলাম মোরে, তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। অপরাধ পাইয়া রে বন্ধু ছাইয়া গেলাম মোরে, তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। কারো কাছে অসহ্য হয়ে ওঠার থেকে হারিয়ে যাওয়াটা অনেক ভালো। মায়া সে তো বিষের থেকেও বিষাক্ত। তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে, আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে। কিছু মানুষ ভালোবাসতে জানে কিন্তু মূল্য দিতে জানে না। ভুল করতে পারে কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে, বিবেক নেই। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছ। যাকে তুমি ভাববে প্রিয়জন সে তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়। তুমি হারিয়ে গেলে ঠিকই তোমায় খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছো। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে একসময় খুব একা করে দেয়। সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনটাও পাল্টে যায়। যখন কেউ কাউকে ছেড়ে চলে যায় তখন সে শুধু নিজে যায় না, সাথে সাথে সেই মানুষটার ভালো থাকার মুখের হাসিটাও কেড়ে নিয়ে চলে যায়। যখন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছে তখন বুঝবে ভালোবাসাটা আর নেই। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। রাত সবারই কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। অল্পতে যদি তোমার মন খারাপ হয়ে যায় তাহলে পৃথিবীটা তোমার জন্য কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইরা গেলাম মোরে, তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইরা গেলাম মোরে,
কত কথা কইতাম রে দুইজন বৈশা পুকুর পাড়ে, সেই সব কথা পড়লে মনে চোখের পানি ঝরে বন্ধু রে। কত কথা কইতাম রে দুইজন বৈশা পুকুর পাড়ে, সেই পড়লে মনে চোখের পানি ঝরে বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইয়া গেলাম মোরে, তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। পাশের কদম গাছে বসে কাটটিয়া আমার মনে কষ্ট দিয়া করে করলা বিয়া বন্ধু রে। বাড়ির পাশের কদম গাছে বসে কাটটিয়া আমার মনে কষ্ট দিয়া করে করলা বিয়া বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইয়া গেলাম মোরে, তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। তুমি এখন সুখে আছো নতুন সাথী পাইয়া, দুঃখের কপালে লইয়া রে আমি ঘুরি পাগল হইয়া বন্ধু রে। তুমি এখন সুখে আছো স্বামীর ঘরে যাইয়া, দুঃখের কপাল লইয়া রে আমি ঘুরি পাগল হইয়া বন্ধু রে। কি পাইয়া রে বন্ধু ছাইয়া গেলাম মোরে, তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। অপরাধ পাইয়া রে বন্ধু ছাইয়া গেলাম মোরে, তোমার লাইগা পরাণ কান্দে মন বসে না ঘরে বন্ধু রে। তোমার লাগিয়া পরাণ কাঁদে মন বসে না ঘরে বন্ধু রে। আচ্ছা, তুমি কি কখনো ভেবে দেখেছো আমার মতো বদমেজাজি রাগী একরোখা একটা মানুষ কিভাবে তোমার দেওয়া কষ্ট এত সহজে মেনে নিল? কিভাবে তোমার দেওয়া কষ্ট এত সহজে নীরবে সয়ে নিল? এর কারণটা ছিল শুধু তুমি। আচ্ছা বলো তো, আমি যতদিন তোমাকে ভালোবাসার সুযোগ পেয়েছি, আমি রাগ করি আর জিদ করি যাই করি, এটাকে অস্বীকার করতে পারবে যে আমার এই উদ্দেশ্যটা ছিল না যে আমি তোমাকে সুখে রাখবো? আমি যতক্ষণ যতটা সময় তোমাকে ভালোবাসতে পেরেছি, তোমাকে নিয়ে আমার মনের মধ্যে একটাই ইচ্ছা ছিল, আর সেটা হচ্ছে তোমাকে ভালো রাখা, তোমাকে সুখে রাখা। একজন প্রেমিক তার প্রেমিকাকে কত উপহার দেয়, অনেক কিছুই উপহার দেয় তার সাধ্যের মধ্যে। তুমি তো আমার কাছে চেয়েছিলে আমাকে ছাড়া একটা জীবন। হ্যাঁ, আমাকে ছাড়া তোমাকে একটা জীবন দেওয়াটা আমার জন্য ভীষণ তীব্র যন্ত্রণার ছিল, কিন্তু সাধ্যের বাইরে ছিল না। তাই ভেবে দেখলাম আমার উদ্দেশ্যই তো তোমাকে সুখে রাখা, ভালো রাখা। এখন তুমি যদি আমাকে ছাড়া একটা জীবন চাও, আমাকে বিহীন একটা সুখের জীবন চাও, আর সেটা যদি আমার সাধ্যের মধ্যে থাকে, তাহলে আমি সেটা তোমাকে কেন দিব না? যখন বুঝতে পারলাম তুমি আমাকে বিহীন একটা সুন্দর জীবন চাও, সুখের জীবন চাও, তখন আমি নীরব হয়ে গেছি, আর নীরবে সরিয়ে নিয়ে এসেছি তোমার জীবন থেকে নিজেকে। কারণ আমি চাই তুমি সুখে থাকো, সেটা না হয় আমাকে ছাড়াই হোক, তবুও তুমি সুখে থাকো। एक पल में ही थम सा गया, तू हाथ में हाथ जो তুমি বান্ধব জানিয়া করিও প্রীতি রে, আপন জানিয়া করিও প্রীতি রে, মইলে জানো সঙ্গের সাথী হয়। সুজন জানিয়া
করিও প্রীতিরে যদি মনে লয়। তুমি বান্ধব জানিয়া করিও প্রীতিরে আপন জানিয়া করিও প্রীতিরে মইলে যেন সঙ্গের সাথী হয়। একদিন তুমি খুঁজবে সেদিন আমি থাকবো না, শান্ত হয়ে ঘুমিয়ে যাব আর তো জাগবো না। ভালোবাসার অজুহাতে তোমায় ডাকবো না, আর কোনোদিন তোমার পথে আমি আসবো না। বুকের মাঝে যাতনা করে ভালোবাসার কবর দিয়ে কিভাবে আছি বেঁচে জানতে চাইলে না, জানতে চাইলে না। পাখি ভুইলা গেছে রে নতুন মানুষ পাইয়া, আগের মতো পাখির বুঝি লাগে না আর মায়া। পাখি ভুইলা গেছে রে, পাখি ভুইলা গেছে রে নতুন মানুষ পাইয়া, আগের মতো পাখির বুঝি লাগে না আর মায়া। পাখি ভুইলা গেছে রে। অতি আপন ভাবলাম যারে মন ভাঙিল আমার সে যে গো আমি। অতি আপন ভাবলাম যারে। জীবনে কোনো দিন কারো সাথে স্বার্থ নিয়ে মিশি নাই, ভবিষ্যতেও মিশবো না। কাউকে যদি সম্মান দিয়ে থাকি, ভালো ব্যবহার করে থাকি, ভালোবেসে থাকি, তাহলে সেটা সব সময় মন থেকে নিঃস্বার্থভাবে ছিল, কারণ সেই মানুষগুলো সেটা অর্জন করে নিয়েছে। আমি আমার ব্যবহারের প্রতিদানে কোনোদিন কোনো কিছু আশা করিনি, ভবিষ্যতেও করব না। কথাটা আমার ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে অল্প পরিচিত কোনো মানুষ পর্যন্ত সবার জন্য প্রযোজ্য। আমি একদিন কষ্টকে প্রশ্ন করলাম, সুখ তো আমাকে ছেড়ে চলে গেল, তুই যাস না কেন? উত্তরে সে আমাকে বলল, আমিও তোকে ছেড়ে যেতে চাইছিলাম, কিন্তু খেয়াল করে দেখলাম আমি ছাড়া তোর পাশে থাকার মতো কাউকে পাইবি না রে আপন। এমন একটা মানুষ পাইলাম না রে, ও যে কোনোদিনও ভালোবাসা জানতাম না আমি, শিখাইলা তুমি কোন বাদোষে প্রাণ বন্ধু আমায় গেলা ছাড়ি। কোন বাদোষে প্রাণ বন্ধু আমায় গেলা ছাড়ি। জানি রে এমন করে আমায় মারিস না, জানি রে তুই এত নিঠুর হতে পারিস না। টেনে নিয়ে বুকের মাঝে ফেলে দিস না মাটির কাছে, তুই ছাড়া আছে কি আমার? কারো মায়ায় পড়লে বলে জীবন বাজে না, তোমায় দেখার আগে আমার জানা ছিল না। পড়ছি আমি তোমার মায়ায়, পড়ছি আমি। আমি সবসময় মানুষের সাথে সাধারণ, সহজ ও সুন্দরভাবে জীবনযাপন করতে চাই। আমি চাই আমার দ্বারা কেউ যেন বিন্দুমাত্র কষ্ট না পায়। আমি জানি না আমি কতদিন বাঁচবো, কিন্তু পৃথিবীতে যার আবেগ বেশি থাকে তার দুঃখটা বরাবরই বেশি। এই আবেগপ্রবণ মানুষের সাথে বেশি বিশ্বাসঘাতকতা হয়। কত মানুষ আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি ভেঙে দেয়, দুঃখ দেয়, কষ্ট দেয়, অবহেলা করে ছেড়ে যায়। এগুলো দিন শেষে মুখ বুজে সহ্য করা ছাড়া আর কোনো উপায় থাকে না। আমরা বেশি দুঃখ পাই কারণ আমরা আবেগপ্রবণ মানুষ। এই যে একটা মানুষের সাথে অল্প কথায় আমি মিশে গিয়েছিলাম, সে আমাকে দুঃখ দিয়েছে, কিন্তু দুঃখজনকভাবে আমি তার প্রতিবাদ করতে পারিনি। খুব কাছের বন্ধু অল্প কারণে আমাকে ছেড়ে চলে গিয়েছে।
তাকে রেখে দেওয়ার জন্য করজোড়ো আবেদন করতে পারিনি, কারণ ততটাই সরল ছিলাম আমি। ওই যে আবেগপ্রবণ মানুষ আমি। আবেগপ্রবণ মানুষের দুঃখের ধরনগুলো একটু অন্যরকম হয়। অল্পতে কষ্ট পাওয়া, একটুতেই তাদের সন্তুষ্টি চলে আসা, এই জিনিসটা তাদের নিত্যদিনের অভ্যাস। এই জিনিসগুলো না হলেই তাদের দুঃখের মাত্রা বেড়ে যায়, তারা বেশি কষ্ট পায়। ওই যে প্রথম জীবন থেকে একটা মেয়েকে পছন্দ করে আসা, স্কুল লাইফ কলেজ লাইফ একসাথে পার করে দেওয়ার পরেও স্পষ্টভাবে বলা হয়ে ওঠেনি আমি তাকে পছন্দ করি। ভার্সিটিতে ওঠার পরে আমার সেম একজন ব্যাচমেটের সাথে সে চুটিয়ে প্রেম করলো। আমি তাকিয়ে দেখে গেলাম, তাকে কিছুই বলতে পারিনি। ওই যে আমি সবকিছু স্পষ্টভাবে বলতে পারি না। আমি আবেগপ্রবণ মানুষ। আমার দুঃখের মাত্রা যেমন বেশি, অল্পতেই ঠিক তেমন ভাবে সন্তুষ্ট হয়ে যায়। এটা বারবার আমার সাথে ঘটে আসছে। এই বিষয়টা নিয়ে আমি কাউকে কিচ্ছু বলতে পারিনি, প্রতিবাদও করতে পারিনি, তেমন দুঃখও পাইনি। ওই যে অল্পতে দুঃখ পাওয়া, একটুতে সন্তুষ্ট হয়ে যাওয়াটা কেমন যেন আমার স্বভাবে পরিণত হয়ে গিয়েছে। স্বপ্নগুলো সাগরের ঢেউয়ের মতো। সাগরের ঢেউগুলো যেমন কিনারায় আসতে আসতে বিলীন হয়ে যায়, তেমনি বাস্তবতার সম্মুখীন হওয়ার ঠিক আগ মুহূর্তেই স্বপ্নগুলো তার যদি তোমাকে বুকে জড়িয়ে কিছুটা সময় কাঁদতে পারতাম, তাহলে হয়তো আমার ভিতরটা একটু হালকা হতো, অনুভব করতে পারতে তুমি। পিরিত ছিল দুজনার, দুঃখ কেন একাই আমার? আমি দোষী, তুই রইলি নির্দোষ। আমি একটা মন পোড়া মানুষ বন্ধুরে, আমি একটা মন পোড়া মানুষ। যাকে ভালোবাসি তাকে হারাইলাম, যে আমাকে ভালোবাসে তারেও ঠকাইলাম। অপেক্ষা করে কি হবে যদি ভাগ্যের কাছে হেরে যাই? ভাগ্যের সাথে তো লড়াই করা যায় না, শেষমেশ সবাই ছেড়ে চলে যায়। তুমি হয়তো ভাবো তোমাকে ভালোবাসার মাঝে আমার কোনো স্বার্থ আছে। তোমার ভালোবাসার মাঝে আমার স্বার্থ হলো তোমাকে পাওয়া, এটা ছাড়া আর কোনো কিছু স্বার্থ নাই। আমি স্বার্থের জন্য তোমাকে ভালোবাসি নাই। তোমার হাতটা ধরেছি শুধু তোমাকে পাওয়ার জন্য। এখানে আর কোনো উদ্দেশ্য নেই আমার। তোমাকে চেয়েছি শুধু, তোমাকে ভালোবাসি আমি। তোমাকে হারানোর জন্য ভালোবাসি নাই, কারণ তুমি আমার সুখ শান্তি, তুমি আমার সব। দেখো না, তোমার শত অবহেলার পরেও তোমার পেছনে পড়ে আছি, বেহায়াপনার মতো ছুটে আসি বারবার তোমার কাছে, শুধু তোমারই কাছে। একটা ভুল কইরাছি আমি ভালোবেসে তোমারে, আরেক ভুল কইরাছি তোমায় ভুলিতে না পেরে। একটা ভুল কইরাছি আমি ভালোবেসে তোমারে, আরেক ভুল কইরাছি তোমায় ভুলিতে না পেরে। আমার ভুলের জহরি মানা সাত আসমানের যন্ত্রণা, ভুলের জহরি মানা সাত আসমানের যন্ত্রণা। পীড়িতের পোড়ায় আমি আমার কেউ বুঝলো না, পীড়িতের পোড়ায় আমি আমার। যদি সত্যি কাউকে ভালোবাসো, তাহলে হাজারো ব্যস্ততার মাঝে তাকে একটু সময় দিও। হয়তো সে তোমার একটু সময়ের জন্য সব সময় অপেক্ষায় থাকে।